তোমার প্রেমে আব্দুল করিম মরে যদি ভালো রঙিলা বাড়ো হিরে তুমি নানান রঙের খেলা জানো গানের কাঙ্গালপনার এই পর্যায়ে আজ আমরা কথা বলবো ভাটির প্রয়াত সাধক পুরুষ শাহ আব্দুল করিমের গানে প্রেমের কাঙ্গালপনা নিয়ে বসে ভাবি নিরালায় আগে তো জানি না বন্ধের পিড়িতের জ্বালা বসে নিরালায় আগে তো জানি না বন্ধের পিড়িতের জ্বালা যেমন ইটের ভাটায় কয়লা দিয়ায় আগুন জ্বালাইছে সেওয়ানা বানাইছে কি জাদু করিয়া বন্ধে মায়া লাগাইছে তিনি বলছেন আমি কি বলিব আর বিচ্ছেদের নলে পুড়ে কলিজা আঙ্গার মানে একই গানে মায়া বিচ্ছেদ প্রেম কামনা বাসনা সব কিছুই তিনি রোপণ করেছেন তার শব্দের জাদু দিয়ে হায় গো কুলনাশা পিরিতের নেশায় কুলম আন গেছে দেওয়ানা বানাইছে কি জাদু করিয়া বন্ধে মায়া লাগাইছে গেল মায়া কিংবা ভালোবাসা কিংবা আচ্ছন্নতার ঘুরের গল্প এর তিনি রচনা করছেন তার তার আরেকটা গান এরকম তোমরা কুঞ্জ সাজাও গো আজ আমার প্রাণনাথ আসিতে পারে তোমরা কুঞ্জ সাজাও গো আজ আমার প্রাণ নাথ আসিতে পারে তিনি ঠিক নিশ্চিত না আসতেও পারে তো এই এইরকম একটা আশাবাদ বা এরকম একটা সম্ভাবনার কথা বলে তিনি আবার অন্য একটা গানে বলছেন গান আমার মন থাকে আর কিছু চায় না মনে গান ছাড়া গান ছাড়া আর কিছু চায় না মহনে গান ছাড়া কিন্তু এই গানেই তিনি বলছেন গানে বন্ধুরে ডাকি গানে প্রেমের ছবি আঁকি গানে বন্ধুরে ডাকি গানে প্রেমের ছবি আঁকি পাব বলে আশা রাখি না পাইলে যাব মারা আমি পাব বলে আশা রাখি না পাইলে যাব মারা আর না কিছু মোহনে গান ছাড়া গান ছাড়া আর কিছু না মোহনে গান ছাড়া তো যার নাম নিয়ে কান্দেন সে আব্দুল করিম সেই তিনি তাকে হয়তো পেয়েছেন পাওয়ার পরে তিনি বলছেন রঙিলা বাড়ই রে তুমি নানান রঙের খেলা জানো আমি তোমার প্রেমের পাগল তোমায় বাসি ভালো রঙিলা বাড়ই রে তুমি নানান রঙের খেলা জানো তোমার এই গানে তিনি যে অনুযোগের কথা বলছেন বাড়ই রে তোমার কর্ম তুমি করো মিশা দুষি আমি ফুরাইতে তোমার আশা দেশ বিদেশে ভ্রমি তোমার প্রেমে আব্দুল করিম মরে যদি ভালো রঙ্গিলা বাড়ো তুমি তুমি নানান রঙের খেলা জানো তো এত তপস্যা এত আরাধনা এত গান গানে প্রেমের ছবি আঁকা যাকে নিয়ে সেই তাকে পাওয়ার পরে আবার হারিয়ে ফেলার যে বেদনা সেই বেদনা থেকেও শাহ আব্দুল করিমের গান আছে যেমন কেমনে রাখিব তর মন রাখিব তার মন আমার আপন ঘরে বন্ধু ছেড়ে যাইবা যদি কেন প্রীতি বা রাই রে বন্ধু ছেড়ে যাইবা যদি ছেড়ে যাওয়ার আকুতির পরেই তিনি যে গানটি লিখছেন বা তার যে গানের সম্পর্ক আমরা খুঁজে পাই সেই গানটা এরকম যে কেমনে ভুলি আমি বাঁচি না তারে ছাড়া কেমনে ভুলি আমি বাঁচি না তারে ছাড়া আমি ফুলবন্ধু ফুলের ভ্রমরা সখী গো আমি ফুলবন্ধু ফুলের ভ্রমরা এইভাবে একটা গানের সঙ্গে আরেকটা গানের খুব চমৎকার সম্পর্ক পাওয়া যায় মনে হয় যে সবকটি গানের শব্দ এবং বাক্যকে যদি আমরা একাকার করে ফেলি তাহলে সব কিছু একটা গানই হয় যেমন যে যে আশাবাদের কথা কথা বলা বলা হলো হলো হতাশার এবং সেই সকল জায়গা থেকে তার যে খেদের ব্যাপারটাও আছে যেমন ধরেন তার একটা গান আছে মাটির পিঞ্জিরায় সোনার ময়না রে তোমারে পুষিলাম কত আদরে তুমি আমার আমি তোমারেই আশা করে তুমি আমার আমি তোমারই আশা করে তোমারে পুষিলাম কত আদরে বাউল আব্দুল করিম বলে সোনার ময়নারে বলি তুমি গেলে হবে সাধের পিঞ্জিরা খালি কে শোনাবে মধুর বলি বলো আমারে তোমারে পুষিলাম কত আদরে আদরে যে তাকে পোষা হলো তাকে চেনা এবং নাচেনার দ্বন্দ্ব চেনা এবং নাচেনার কষ্ট আছে যেমন আগের গানের সঙ্গে এই গানের সম্পর্কটা খুব চমৎকার এখন তিনি মায়া জালে বন্দি হয়ে আর কত কাল থাকিব মনে ভাবি সব ছাড়িয়া তোমারে খুঁজে নেব মায়া জালে বন্দি হয়ে আর কতকাল থাকিব মনে ভাবি সব ছাড়িয়া তোমারে খুঁজে নেব আশা করি আলো পাবো ডুবে যাই অন্ধকারে আশা করি আলো পাব ডুবে যাই অন্ধকারে কেমনে চিনিব তোমারে মুর্শিদ ধন হে কেমনে চিনিব তোমারে মনস্তাত্ত্বিক এই সংকটের ভিতর দিয়ে যেতে যেতে একটা সময় তিনি নিজেকে খুব অস্পৃশ্য মনে করতে শুরু করলেন যে আসলে আমি অস্পৃশ্য আমাকে তোমরা কেউ ছুঁয় না আমাকে স্পর্শ করে না আমি নাপাক কিংবা মানে নিজেকে একজন কোলহারা মানুষ একজন সব কিছু হারিয়ে ফেলা একটা মানুষ বলছেন যে মানুষ সমাজে বাস করতে পারে না তিনি গানে গানে বলছেন আমি কুলহারা কলঙ্কিনী আমি কুলহারা কলঙ্কিনী আমারে কেউ নাগসি আমার নাগসি প্রেম করলাম প্রাণ বন্ধের শোনে যে দুঃখ পেয়েছি মনে আমার কেদে যায় দিন রজনী আমার কেদে যায় দিন রজনী আমার কেউ না এরকম একটা হতাশাজনক একটা অবস্থা এরকম একটা নিজেকে আলাদা করে ফেলার যে ব্যাপারটা সেই ব্যাপারটা তো আছে আমরা আবিষ্কার করি তিনি গানের মধ্যে নিজের একটা বড় রকমের আশ্রয় খুঁজে পেয়েছেন এবং তিনি সেটা গানে গানে বলছেন যা দিয়েছ তুমি আমায় যা দিয়েছ তুমি আমায় কি দেব তার প্রতিদান মন মজালে ওরে লাগান গান অন্তরে আসিয়া তুমি দিলাই যখনি সারা তোমার সঙ্গ লইলাম আমি সঙ্গে নিলাম এক তারা মন মানে না তোমায় ছাড়া তোমাতে সপেছি প্রাণ মন মজালে ওরে লাগান গান তো শেষ পর্যন্ত তার শেষ আশ্রয় সেই বাউল গানই ছিল এবং গান গিয়ে তিনি বিপন্ন মানুষের দাবির কথা বলেছেন নিজের প্রেমের আকুতির কথা বলেছেন বঞ্চনার কথা বলেছেন প্রাপ্তির কথা বলেছেন অপ্রাপ্তির কথা বলেছেন জীবনকে ভালোবাসার গল্প রচনা করেছেন গানের ছত্রে ছত্রে এখানেই শাহ আব্দুল করিমের প্রেমের কাঙাল্পনা কিংবা প্রেমের মাহাত্ম